সিরাজগঞ্জের সলঙ্গায় পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। চলনবিল প্রতিনিধি শেখ মাহবুবের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বুধবার দুপুরে থানার বাসুদেবকুল দক্ষিণ পাড়ায় এই ঘটনা ঘটে। নিহত দুই শিশুরা হলেন আপন চাচাতো ভাই। বাসুদেবকুল দক্ষিণ পাড়ার রেজাউল করিমের ছেলে শিহাব ও তার চাচাতো ভাই লাবুর ছেলে অনিক। পারিবারিক সূত্রে জানা যায়, বিকালে শিশু শিহাব ও অনিক বাড়ির পাশে পুকুর পাড়ে খেলা অবস্থায় অসাবধানতাবশত পানিতে ডুবে যায়। পরে স্থানীয়রা টের পেয়ে দ্রুত পুকুর থেকে তাদের অচেতন অবস্থায় উদ্ধার করে ক্লিনিকে নিলে চিকিৎসক তাদের দুইজনকেই মৃত ঘোষণা করে। সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এনামুল হক বিষয়টি নিশ্চিত করেছেন।